স্যার, আমি কি ভিতরে আসতে পারি? এসো। কিন্তু তোমার আসতে বিলম্ব হলো কেন? স্যার, নাটুরে মানে কি? নাটুরে কি বলছো? আবার বলো তো। স্যার, নাটুরে নাটুরে। আচ্ছা, এইটার অর্থ তো আমিও পারতেছি না। আচ্ছা ঠিক আছে, আগামীকাল বলবো। স্যার, আপনি কি নাটুরি অর্থ কি সেটা খুঁজে পেয়েছেন? না রে, আমি তো অনেকগুলো বই খুঁজলাম, অনেক ডিকশনারি দেখলাম, কোথাও নাটুরের অর্থ পেলাম না। স্যার, তাইলে এখন কি করব? নাটুরে মানে তো আমার জানা হইল না। আচ্ছা, এই নাটুরের বানান কি হবে? বানানটা বলো তো। স্যার, বানানটা হইল গিয়ে NATURE, নাটুরে। আরে গাধা, এটা কি নাটুরে হয়? NATURE এর উচ্চারণ তো হয় নেচার। তাই নাকি স্যার? আমি তো এতদিন ধরে এটারে নাটুরে পড়লাম। আরে গর্ধব, তোর জন্যে আমি কত কষ্ট করেছি, কত বইপত্র ঘেটেছি, এই ধরনের উচ্চারণ কোথাও পাইনি। তুই আমার মূল্যবান সময় নষ্ট করেছিস। তোর মতন ছাত্র এই স্কুলে রাখবো না। আজই আমি তোকে টিসি দিয়ে দিচ্ছি, তুই স্কুল ছেড়ে চলে যাবি। না স্যার, আপনার দোকান পায়ে পড়ি, এই কাজটা করবেন না স্যার। আমার টিসি দিয়ে দিবেন না। টিসি দিয়ে দিলে আমার ফুটুরি নষ্ট হয়ে যাবে। আচ্ছা, সে না হয় বুঝলাম, ফুটুরে নষ্ট হয়ে যাবে, এটা আবার কি? এটা তো বুঝলাম না। স্যার, আপনি টিসি দিয়ে দিলে আমার তো ফুটুরে নষ্ট হয়ে যাবে। FUTURE, ফুটুরে। ওরে বলদ, তুই নাটুরে ফুটুরে এসব শব্দ কোথায় পাস? FUTURE, এটা হয় ফিউচার। ফিউচার মানে ভবিষ্যৎ। কিন্তু তোর তো ভবিষ্যৎ নাই, তোর ওই ফুটুরেই নষ্ট